কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো, নেশাখোর বলো, গালাগালি করো, যা ইচ্ছে তাই বলো, হিট করো, মারো, কাটো, ফারো, ছেড়ো, খুন করে ফেলো আমাকে। ফাহিম, ফাহিম, আমি আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমাকে বেঁধে রাখো, না হয় আমাকে হসপিটাল নিয়ে অজ্ঞান করে রাখো। আমি যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারি। আর তোমরা তো জানো আমি তোমাদেরকে কতটা ভালোবাসি।